বন্ধু WK এডুকেশন পাবলিক সার্ভিস কমিশনার ওয়েস্ট বেঙ্গল থেকে তোমার যে ক্লার্কশিপটা টাইপিং টেস্টটা বাকি রয়েছে এবং ডকুমেন্টস ভেরিফিকেশনটা বাকি রয়েছে তাদের জন্য তোমাদের 16/12/2021 তারিখে একটা নোটিশ পাবলিশড হয়েছে পিএসসি বোর্ড থেকে। তো সেখানটায় তোমাদের পিএসসি বোর্ড থেকে মাত্র 9,693 জন ক্যান্ডিডেটকে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য তোমাদের কিন্তু অলরেডি একটা লিস্ট আপলোড হয়েছে। তো এইখানটায় তোমাদের ভ্যাকান্সি অনুযায়ী ক্যান্ডিডেটকে 1:1.4 ক্যান্ডিডেটকে কিন্তু তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য তোমাদের নাম নথিভুক্ত করা হয়েছে। তো সেইখানটায় তোমাদের অবশ্যই তোমাদের যে wbpscexaminationonline.com.in সেটি তোমরা এই সাইটটা গিয়ে তোমাদের 22/12/2021 থেকে 12টা থেকে 5/1/2022 পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের যে ডকুমেন্টস ভেরিফিকেশনটি রয়েছে সেটি তোমরা অনলাইনের মাধ্যমে ডকুমেন্টসটি ভেরিফিকেশনটা করে নিও। তো এই জায়গাটা তার আগে একটা বলে রাখি, আমি যেহেতু এখানে পিএসসি কিন্তু বোর্ড তোমাদের কিন্তু কাট অফটা দেখায়নি, তো আমি সেখানটা একটা কাট অফটা যেটা জানি সেটা হচ্ছে এসসি ক্যান্ডিডেটদের 133.67 তোমাদের ডাকা হয়েছে লাস্ট ক্যান্ডিডেটকে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথম সিরিয়াল নম্বর 1 নম্বর করে দিয়ে দিয়েছে, তারপরে সিরিয়াল রেজাল্ট নাম্বার মানে র্যাঙ্কের দিক থেকে 1, রোল নাম্বার দিয়ে দিয়েছে তোমরা দেখতে পাচ্ছ 09239007, নেম হচ্ছে রোহিত দাস এবং ক্যাটাগরি নেই, এখানে জেনারেলভাবে রয়েছে, পিএইচ নেই, এক্স সার্ভিসম্যান নেই, এমএসপি নেই। তো দ্বিতীয় ক্ষেত্রে 2 নম্বরে র্যাঙ্ক চেক করেছে 080545। তো এই জায়গাটা এইভাবে প্রত্যেকজন ক্যান্ডিডেটে কিন্তু নাম নথিভুক্ত করে রেখে দিয়েছে। এই সব ক্যান্ডিডেটগুলোকে তোমাদের কিন্তু ওই টাইমের মধ্যে তোমাদের যে যাবতীয় ডকুমেন্টসগুলি রয়েছে সেগুলো তোমরা ওই কম্পিউটার মাধ্যমে বা যে কোনো অনলাইনে গিয়ে তোমরা কী করবে, তোমাদের এই ডকুমেন্টসটি ওই সাইটে খুলে তোমরা আপলোড করে দিও। তো এখানটায় নিচে দুখানা জিনিস দিয়েছি যে পাবলিক সার্ভিস কমিশনার ওয়েস্ট বেঙ্গল থেকে তোমাদের কী কী ডকুমেন্টগুলো লাগবে, সেই ডকুমেন্টগুলো তোমরা এখানে দিয়ে দিয়েছে। যে রিসেন্ট ফটো, পাসপোর্ট ফটো সাইজ কালার ফটোগ্রাফ দিতে হবে, তোমাদের যে রিসেন্ট ফটোটি সেটা তুলবে এবং তোমরা সেটা আপলোড করবে। তারপর গভর্নমেন্টের আইডি প্রুফ দিতে হবে, যে কোনো আধার কার্ডও দিতে পারো বা ইপিআইসি মানে ভোটার কার্ডও দিতে পারো বা পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, এগুলো দিতে হবে। তারপরে তোমাদের 3 নম্বরে বলছে অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের যে ডকুমেন্টসগুলো রয়েছে, ডেট অফ বার্থ মানে ডেট অফ বার্থ প্রুফের জন্য তোমাদের কী দিতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি। তারপর 4 নম্বরে বলছে সার্টিফিকেট, মার্কশিট এবং মার্কশিটটা মাধ্যমিকে দিতে হবে এবং যদি তোমার আদার্স কোয়ালিফিকেশন থাকে সেটাও তোমরা দিতে পারো এবং কোন বোর্ড থেকে তোমরা মাধ্যমিক পাস করেছো সেটাও দেবে। তারপরে হচ্ছে 5 নম্বরে তোমরা এসসি এসটি ওবিসি যারা রয়েছো তাদের তোমাদের কিন্তু প্রত্যেকজনের কিন্তু মানে যে তোমাদের সার্টিফিকেটটা রয়েছে সেটাও দিতে হবে। এবং তার সাথে আরেকটা কথা হচ্ছে যে তোমাদের ওবিসি ক্যান্ডিডেটদের মধ্যে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে নন ক্রিমিনাল আর একটা হচ্ছে ক্রিমিনাল। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের কিন্তু আপলোড করতে হবে। আর একটা থাকবে সার্টিফিকেট হচ্ছে তোমরা যদি কেউ মানে স্পোর্টসের মধ্যে রয়েছো বা এক্স সার্ভিসম্যান রয়েছো তাদের ক্ষেত্রে লাগবে। লাস্ট হচ্ছে পিডাব্লিউডি সার্টিফিকেট, মানে যারা হ্যান্ডিক্যাপ রয়েছো তাদের অবশ্যই তোমরা হ্যান্ডিক্যাপের সার্টিফিকেটটা দিয়ে দিও। তারপরে তোমরা এই অ্যাপ্লিকেশনটা এর মাধ্যমে তোমরা অনলাইনে ডকুমেন্ট ভেরিফিকেশনটা করে নেবে। নেক্সট যে স্টেপটি রয়েছে সেটি হচ্ছে তোমাদের টাইপিং টেস্ট কম্পিউটারে। তো 20টা ওয়ার্ড তুলতে হবে মিনিটে। আবার ডিটেলসটা দিয়ে দিচ্ছে কী কী লাগবে, আমি বলে দিয়েছি তোমাদের অবশ্যই। জয় হিন্দ বন্ধুরা।